গানটা প্লে করবে কে? আরে একটু অপেক্ষা করো না, দাঁড়াও না রে ভাই। হ্যাঁ ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ তো বাদিকে তো করতে হয়। না ডান দিয়ে উঠলো না না ডান দিয়ে উঠে আর নরম না Hello, check 1 2. আরে দরকার নাই ডান দিয়ে লাগাও না তোমরা। ওকে ফেরনাকে ওকে তোমরা আগে দাঁড়িয়ে আছো। তোমরা স্পিকার লাগাও তোমরা। তোমরা আমাকে না। জুতোগুলো সবাই সাইডে বাজে লাগছে। জুতোগুলো এক সাইডে জুতোগুলো একদিকে রাখো। এদিকে অফ করো। জুতোগুলো এদিকে রাখো। মাইক বন্ধ করো। ব্যাটিং আসতে হবে। জুতোগুলো মাটিকে ছেড়ে দাও। হ্যালো স্টার্টে প্রবলেম হচ্ছে এই যে চারটা জুতো আপনি গেলেন না ওদিকে বাড়িতে না ডান দিকেও বলবো ওই ছেলেদেরকে ডাক না ছেলেদের টাইট করতে পারছি না আরে টাইটটা তো করে দিতে হবে হ্যালো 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 আরে কি করতে হ্যালো তোরা কিন্তু হ্যালো পারে একটু হ্যালো আমি এমন ভাবে লিখেছি না নাম মেনশন করার কোনো দরকার হ্যাঁ, নেই ঠিক কথা। অটোমেটিক্যালি লিখে দেবো যে জানতে পারছি না নামগুলো আগে
বৌদি পল্লবী দিবে কেউ বুঝতে পারছি না যে ওই উল্টাপাল্টা হয়েছে নামটাও লিখে পল্লবী শোনো যে পরে নাম যাবে পরে রবীন্দ্রনাথ হ্যালো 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 বলবি দি হ্যালো হ্যালো বলবি দি হয়ে গেলে ওখানে লাগিয়ে দিতে বলবি দি হ্যাঁ হ্যাঁ আপনার ডকুমেন্ট হয়ে যাবে তখন আবার হ্যাঁ আমরা শোনো না এরকম করে শোনো না এই যে সবাই একটু সুন্দর করে বসুন এক মিনিট এই বন্দনা দি আমাকে আমার ব্যাগটা দাও তো দেখে যাচ্ছে না পাটুলিয়া হ্যালো নমস্কার। আজকে আমাদের এই চতুর্থ বর্ষ উৎসব বাসন্তী উৎসব আমরা পালন করতে চলেছি। গাড়িঘাটে আমরা কজনের পক্ষ থেকে আমাদের আজকে আয়োজনে আছে মিতালি ঘোষ। এই মিতালিদের জন্যই আমরা এখানে প্রতি বছর নানা অনুষ্ঠান এই বাসন্তী উৎসব আমরা করে থাকি। আজকে আরো ভালো লাগছে নতুন কিছু মানুষ যোগ হওয়ার জন্য। আমাকে দূরে সরে আসতে হবে কি আঙ্গুল ক্যাচ করে হ্যাঁ আমাদের এত সুন্দর পরিবেশে আমরা বসন্ত উৎসব উদযাপন করতে চলেছি। গানে গানে আমরা বাজনের পক্ষ থেকে এখানে সকলকে আমরা বাসন্তিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের বাসন্তিক উৎসবে যারা গানে অংশগ্রহণ করেছে মিতালি ঘোষ, শম্পা পাল, নন্দিতা বৈদ্য, মিঠু বণিক, কাকলি পাল, সঙ্গতে রমেন বিশ্বাস, সঞ্চালনায় আমি পল্লবী পাল। এখানে অবশ্য সম্রাটকে অসংখ্য ধন্যবাদ দিতে হবে, কারণ সম্রাট এগুলো সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে, তার জন্য সম্রাটকে অসংখ্য ধন্যবাদ। মিতালিদিকেও অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দুল। এই গানটি শুনে মনে পড়ে যায় বসন্ত সেই রঙিন আবাহন। শান্তিনিকেতনের বসন্ত উৎসবের আমেজ যেন এই একটি লাইনেই মিশে আছে। বসন্তের আগমনে প্রকৃতি যখন নতুন সাজে সেজে ওঠে, কবি তখন ঘরের কোণে বসে থাকা মানুষকে বাইরে আসার আহ্বান জানাচ্ছে, কারণ বাইরে তখন রাঙা হাসির বন্যা বয়ে যাচ্ছে। তাহলে আমরা শুরু করব আমাদের উদ্বোধনী সঙ্গীত, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দুল। জলে মনো দলে লাগলো যে
লাগলো যে দূর। কেন এই গানটি এত বিশেষ? প্রকৃতির জাগরণ, শীতের জড়তা কাটে, নতুন পাতায় আর ফুলে প্রকৃতি যখন জেগে ওঠে, এই গান সেই প্রাণের স্পন্দনকে উদযাপন করে। দোল মানে কেবল আবির খেলা নয়, এটি মনের ভেতরের আনন্দকে বাইরে ছড়িয়ে দেওয়ায় উৎসব। চার দেয়ালের গণ্ডি পেরিয়ে অবারিত নীল আকাশ আর পলাশ শিমুলে লালে মিশে যাওয়া এক চিরন্তন ডাক। এবার একক আবৃত্তি করছে কাকলি পাল। এরপরে একক সঙ্গীত নন্দিতা বৈদ্য। কাকলি পালে আমরা আবৃত্তি শুনে নেব। এবার আবৃত্তি পরিবেশন করছেন কাকলি পাল। নমস্কার। আমাকে রং মাখিও না, কবি অংশুমান কোয়া। হুহু করে বাইক ঘুরিয়ে গোলাপি আবির ছড়াতে ছড়াতে হাইওয়ে দিয়ে উড়ে যাচ্ছে যে দুরন্ত নীল ঘূর্ণি, তাকে আমার ভালোবাসা। গালে একটু আবির মাখবার ইচ্ছে হলেও চিরকালের মতোই আজও শ্যামজেঠুর পায়ে সবুজ ভারতবর্ষ। দোল আমার কাছে নিষ্ঠুর দিন। নমস্কার। কাকলিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা উপহার দেওয়ার জন্য। বসন্তের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। বসন্তের এই রঙিন উৎসবে চারিদিকে যখন আবিরের খেলা, তখনই মনে পড়ে যায় বৃন্দাবনের সেই চিরন্তন প্রেমের কথা। ব্রজের ধুলোয় মিশে আছে যার নাম, তিনি আমাদের নীলমণি, আমাদের শ্যাম। শ্যাম মানেই তো রঙের উৎসব, শ্যাম মানেই তো আনন্দের কলতান। আজ সেই শ্যামের রঙে নিজেকে রাঙিয়ে নেওয়ার দিন। যমুনার তটে গোপিনীদের সাথে কানাইয়ের সেই যে খুনসুটি আর রাধিকার সাথে রঙের মিলন, সেই চিরাচরিত মুহূর্তগুলোই যেন গানের সুরে সুরে প্রাণ ফিরে পায়। আসুন তবে ডুবে যায় সেই শ্যামের প্রেমে, মেতে উঠি হোলির ছন্দে। শুরু করছি শ্যামকে নিয়ে আজকের এই বিশেষ গান নন্দিতা বৈদ্যের কণ্ঠে। Thank you.
নন্দিতাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হৃদয়ে এই বসন্ত কেবল প্রকৃতির পরিবর্তন নয়, এ এক অন্তরের জাগরণ। আজকে এই বিশেষ লগ্নে যখন চারিদিকে ফুলের সমারোহ, তখন কবি অনুভব করেছে সেই বসন্তকে, যে তার ক্লান্তির দিনেও জয়ের মালা গেঁথে দিয়েছে। এই গানে মিশে আছে প্রেম, পূজা আর প্রকৃতির এক অপূর্ব সমন্বয়, যেন সমস্ত জড়া আর বিষাদ কাটিয়ে নতুন প্রাণের জয়গান গাইছে বিশ্ব চরাচর। আসুন ঋতুরাজের এই বর্ণনায় অবগাহন করি, শুনুন রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চিরন্তন গান বসন্তে ফুল গাঁথল আমার জয়ের মালা। সঙ্গীতে মিতালি ঘোষ এবং অন্যান্যরা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, উড়ল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, উড়ল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো নিচের বাঁশি কোণে ঘরে নিচে রে ওই কেঁদে মরে, নিচের বাঁশি কোণে ঘরে নিচে রে ওই কেঁদে মরে। মরণে ঘর আনলো আমার মরণ ডালা, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, উড়ল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো ফুলবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নদীর তালে ঝঙ্কারে তার আমার মাতালে। ফুলবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নদীর তালে ঝঙ্কারে তার আমার মাতালে। ফুলের এবার ঘুচলো পেশা, উড়িয়ে দেবার লাগলো নেশা, ফুলের এবার ঘুচলো পেশা, উড়িয়ে দেবার লাগলো নেশা। আরাম করে এলো আমার রাগার পালা, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, উড়ল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো। বসন্তের মাতাল হাওয়ায় যখন পলাশ আর শিমুলের মেলা বসে, তখন নীল যমুনার তীরে বেজে ওঠে এক মায়াবী বাঁশি। সেই বাঁশির সুরে মিশে আছে ব্রজধামের ধুলো আর রাধাকৃষ্ণের চিরন্তন প্রেমের রং। আজকের এই রঙের উৎসবে আমাদের হৃদয়ের আঙিনায় নেমে আসুন সেই পরমেশ্বর কৃষ্ণ, যিনি আমাদের চিরসখা, আমাদের প্রাণের শ্যাম। তিনি কেবল আবির দিয়েই আমাদের রাঙান না, তিনি রাঙিয়ে দেন আমাদের অন্তরাত্মাকে। বসন্তের এই শুভ লগ্নে যখন চারিদিকে শুধু আনন্দ আর রঙের খেলা, তখন আসুন আমরা সেই নটবরের চরণে নিবেদন করি আমাদের ভক্তি আর ভালোবাসা। মিঠুমণি এই গানটি পরিবেশন করছে। বৃন্দাবনের কুঞ্জবনে যখন দক্ষিণ হাওয়া বয়, তখন বাতাসের হিল্লোলে কেবল একটিই নাম প্রতিধ্বনিত হয়, তিনি আমাদের বনমালী, যার চরণে স্মরণ নিলে মনের সব কলুষতা ধুয়ে যায়, আর যার বাঁশির সুরে রাধিকার হৃদয় আকুল হয়ে ওঠে। আজকের এই সুরের আসরে আমরা সেই বনমালীকে স্মরণ করব মিঠু বণিকের কণ্ঠে।
অপূর্ব সুন্দর একটি মনোমুগ্ধকর গান শুনলাম। গান বলবো না ঠিক, ভজন বা গজল। সেই রঙে সেই গানের জোয়ারে আমরা নিজেদেরকে ভাসিয়ে নিয়ে গেলাম। শীতের রিক্ততা মুছে দিয়ে প্রকৃতি যখন নতুনের জয়গান গায়, তখন দিগন্ত জুড়ে লাগে আগুনের ছোঁয়া। কিন্তু এই আগুন দহন করে না, এই আগুন রাঙিয়ে দেয়। এ হলো পলাশ শিমুলের রক্তিম আভা, যা নীল আকাশের গায়ে যেন এক রঙিন উৎসবের আলপনা এঁকে দেয়। রবি ঠাকুরের লেখনীতে বসন্ত কেবল একটি ঋতু নয়, এর এক অশান্ত চঞ্চলতা। তাই তো কবি গেয়ে উঠেছে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো। দিগন্তের সেই নীলিমায় যখন ফুলের রং মিশে যায়, তখন ঘরে থাকার দায় হয়ে পড়ে। বনের মর্মরে পাখির কলতানে আর বাতাসে হিল্লোলে বেজে ওঠে এক উদাত্ত আহ্বান। সত্যি তো, নীল দিগন্তে ফুলের আগুন লাগলো নীল দিগন্তে। যদিও আমি গান জানি না, তবু গানের লাইন দুটো হয়তো ভুল বলিনি হয়তো। বসন্তের বাতাস যখন বইতে শুরু করে, তখন কেবল প্রকৃতি নয়, নেচে ওঠে মানুষের মনও। কিন্তু বাংলা এই বসন্ত যেন একটু বেশি মায়াবী। যখন তা এসে পৌঁছায় মানভূমির সেই রাঙামাটির পথে, যেখানে মহুল ফুলের গন্ধে বাতাস ভারী হয়ে থাকে আর পলাশের লাল রঙে আকাশ থমকে দাঁড়ায়। আজকের এই বসন্তে আমরা পৌঁছে যাব সেই ধুলো মাখা মেঠো পথে, যেখানে বসন্তের দোলা লাগে শিমুল ডালে। ফাগুনের মোহনা এ কেবল একটি গান নয়, এ হলো মাটির টান আর লোকসুরের এক অপূর্ব মিলন। কবি যখন গেয়ে ওঠেন মন মাতানো মহুল ঘানে, পাগল করা বাঁশির কানে, তখন আমাদের শহরতলি বা ঘরের কোণে মিশে যায় আদিম সেই প্রকৃতির সাথে। আসুন
সেই পলাশরাঙা বনের বাঁশির সুরে নিজেদের হারিয়ে ফেলি। শুনুন বসন্তের সেই চিরচেনা লোকজ ছন্দের গান, ফাগুনের মুখগান। কণ্ঠে শম্পা পাল। মিতালিদিকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য। সব পাওয়াতেই কি আনন্দ থাকে? কখনো কখনো না পাওয়ার মধ্যে লুকিয়ে থাকে এক গভীর সার্থকতা। যে প্রেম বা যে সুর পূর্ণতা পেল না, তাকেই সযত্নে আগলে রাখার নামই হয়তো জীবন। আজকের এই বসন্তে, এই দুপুরে কাকলির কণ্ঠে আমরা শুনে নেব সে একটা ভালোবাসার গান, প্রেমের গান।
সেই ভালো সেই ভালো সেই ভালো সেই ভালো আমার এবার আমরা মিতালিদির কণ্ঠে একক সঙ্গীত শুনব একটুকু ছোঁয়া লাগে। পরবর্তীতে আমাদের অনুষ্ঠানের গানে গানে আমরা কয়েকজনের পক্ষ থেকে অনুষ্ঠানের আমরা একদম অন্তিম পর্যায়ে, তারপরে আমাদের যে অতিথিরা আছেন তাদের মধ্য থেকে এক এক করে আমাদের এখানে অনুষ্ঠান করবেন। একটা আঞ্চলিক ভাষায় কবিতা পরিবেশন করার চেষ্টা করছি। কবিতা ভাড়া কিছুই নাই, কবি অতনু বর্মন। আমরা মাঝে বটি, তোরা বাবু হলি, তাতে ভাড়া কিছুই নাই। তোরা ড্রিঙ্ক টু করিস, আমরা মদ টু খাই। গন্ধ পেছিস, গন্ধ পেতেই পারো,
গতর খেটে কাজ করেছি, মদ খেয়েছি, ভিক চেয়েছি কারো, নাকে রুমাল দিয়েছিস, গন্ধ কোথা নাই, সব পইচে গেল, ময়ূরে হেইজে গেল, বুটটা বেস্ট হইল ছাই। তোরা ড্রিঙ্ক টু করিস, আমরা মদ টু খাই। তোরা তো সব ভালোই জানিস, ব্যাগে ভরে বিলিতি আনিস, তারপর মুখটু ধুইয়ে সাবুন মাইখে চুলটু চিরে আয়না দেখে কত রকম ফুর্তি করছিস। কেমন বাবু ভাই? আমাদেরও ফাগুন মাসে সালের ফুলে ভোমরা আসে, বাহা পরব জৈমে ওঠে, মাদল বাজায়, কুড়ি নাচে, শাল মহুল পলাশ গাছে খুশির নেশায় মাতাল হইয়ে বাহা শৃঙ্গায়, তাতে ফারাক কিছুই নাই। তোরা ড্রিঙ্ক টু করিস, আমরা মদ টু খাই। মদ খাইয়ে বাসে চেপেছি, ভুল করেছি মাইনে নিলুম, ক্ষমা টু চাইয়ে নিলুম। কিন্তু সোজা কথা বলতো বাবুরা, আমরা কি তোদের মতন গাড়িতে বসে খাই? তোদের লজ্জা নাই? বাবুরা সব ভক্ত বটে, তারা মায়ের ছেলে। বারে বাবু, সৈফ বাবু গাড়িতে বসে খাইলে, আর শুধু খাইলে লয়, মাতাল হয়ে গিয়ে খারাপ খারাপ কথা বলছো বউ বেটিকে নিয়ে। বারে ভদ্রলোক, তোদের লাল টকটক চোখ। তারাপীঠে ঘুরতে গেছিস, কত রকম ফুর্তি পেয়েছিস, মাতাল হয়ে গাল দিছিস, মান ইজ্জত বিলীন দিছিস, তখন গন্ধ নাই? তোরা ড্রিঙ্ক টু করিস, আমরা মদ টু খাই। আমরা যখন ধান কাটতে শনিবারে রবিবারে তোদের দেখা পাই, ও কপালে লাল টিপ পড়েছ, বেশ করেছ, কিছু বলছি না। গাল দিয়েছ, বেশ করেছ, কিছু বলছি না। কিন্তু মানুষ থাকো, তোদের এমন জানোয়ারের মতন দোষা হয়েছে কেনে? যখন দেখি মা বোনকে নিয়ে অসভ্যতা টেনে, তখন মনে হয় সালাদের ঠ্যাং টেনে ধর, সালাদের চ্যাংদলা কর। নদীতে ভাসিয়ে দিলেও কিচ্ছু পাপ নাই। তোরা ড্রিঙ্ক টু করিস, আর আমরা মদ টু খাই। মদ খাওয়াটা ভালো নয়, সেটিও মেনে নিচ্ছি। তোরা খানিক ভদ্রলোক হইলে আমিও কথা দিচ্ছি মদ সারি দিব। তার আগে হিসাব নিব, মদের বোতল ভাঙিয়ে দিব। শুনব ভদ্রলোক, মরদের মতন একটু পাকা কথা হোক। তোরাও খাবি না, আমরাও না। বুক বাজিয়ে কথা দিলে তবে তো সাহস পাই। তোরা ড্রিঙ্ক টু করিস, আমরা মদ টু খাই। তোরা ড্রিঙ্ক টু করিস, আমরা মদ টু খাই। ধন্যবাদ সবাই। অসাধারণ একটি আঞ্চলিক কবিতা শুনলাম বন্দনা পালের কণ্ঠে। সব পাওয়াতেই কি আনন্দ? কখনো কখনো না পাওয়ার মধ্যেও লুকিয়ে থাকে
এক গভীর সার্থকতা। যেমন আজকে আমরা আমাদের খবরের ঘন্টার বাপি ঘোষকে আমাদের মধ্যে পেলাম, আমরা তাকে বরণ করে নেব উত্তরীয় দিয়ে। মিতালি ঘোষ বাপিদাকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন। সব পূর্ণতা এখানেই মিশে যায়, কোনো উৎসবের আঙিনায়। পরবর্তীতে বিজয় বণিককে ডেকে নেব আমাদের এখানে তার অমূল্য কিছু গান শোনার জন্য। এগুলোই হবে আমাদের প্রাপ্তি। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় মিতালিদি বাপিদাকে, বাপি ঘোষ মহাশয়কে সম্পাদক। বাপিদাকে তো সবসময় আমরা এখানে পাই, দেখি। আমি বাপিদাকে কিছু বলার জন্য বলবো, বাপিদা কিছু বলুক আমাদের গানে গানে আমরা কজনের পক্ষ থেকে। সকলকে নমস্কার এবং প্রাক বসন্ত উৎসবের এখানে বিশেষ শুভেচ্ছা। অসাধারণ শিলিগুড়ির পাশে এরকম একটা পরিবেশে আমরা অনেকেই জানতাম না, আজকে এসে দেখলে বোঝা যাচ্ছে কি সুন্দর একটা পরিবেশ এখানে। রসিকলাল ফার্ম হাউস দুটি, তার সঙ্গে যে বসন্ত উৎসব একটা ভিন্ন পরিবেশ এখানে তৈরি করছে। আমরা চাইব যে বসন্ত উৎসব সকলের মধ্যে একটা শান্তি, প্রেম, সম্প্রীতির বাতাবরণ তৈরি করুক। চারদিকে যেভাবে হিংসা, উন্মাদনা, বিশ্বজুড়ে যে যুদ্ধের দামামা চলছে, সেই জায়গায় মানুষের প্রেম, সম্প্রীতি একমাত্র এই বসন্ত উৎসব, দোলযাত্রা বা হোলি যেটা আমরা বলি, সেটাই নিয়ে আসতে পারে। এটা প্রত্যেকের মধ্যে ছড়িয়ে যায়, এটুকুই বলা। আপনাদের এই অনুষ্ঠান শুনলাম, খুব ভালো লাগলো। গানে গানে আমরা কজনের এই যে প্রয়াস এগিয়ে যাক, এটাই আমাদের সর্বতভাবে সমর্থন থাকলো। ধন্যবাদ সবাই। বাপিদাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এবার বিজয় দাকে ডেকে নিচ্ছি, তার কাছ থেকে আমরা কিছু গান শুনব। আমরা এসব খুব সযত্নে আগলে রাখবো। এই যে আমাদের মাঝে যারা এসেছে, যারা আছে, এবং গানে গানে আমরা কজনের পক্ষে থেকে আমরা সত্যি খুব কম সংখ্যক আছি আমরা এখানে, কিন্তু আমরা খুব আনন্দ করি প্রতিটা অনুষ্ঠানে। রিহার্সাল থেকে শুরু করে সত্যি সব কিছুর পেছনে আছে মিতালিদির যথেষ্ট অবদান। আমাদেরকে ভালো রাখতে চেষ্টা করেন প্রতিটি অনুষ্ঠানে। অসংখ্য ধন্যবাদ বাপিদাকেও, সম্রাটকেও আবার জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করে দেওয়ার জন্য। এবারই সঙ্গীত পরিবেশন করছেন বিজয় বণিক। উপস্থিত সকল শ্রোতাবৃন্দকে আমার ধন্যবাদ। আমাদের রবীন্দ্রনাথে প্রকৃতি পর্যায়ে রাতে বাঁশি বাজে, শান্ত হও, শান্ত হও অপূর্ব, সত্যি এত সুন্দর পরিবেশে এই গানটা মানে একদম অ্যাপ্রোপ্রিয়েট বলতে পারি। এত ভালো লাগতো, স্নিগ্ধ, শান্ত,
মনের কোণে যেন এক কোথায় বসন্তের আমরা গান গাইছি ঠিকই, তবু কোথায় যেন এক শান্তি বিরাজ করছে। আমরা আরেকটি গান শুনছি বিজয়দার কণ্ঠে। বিজয়দারের গানটিতে যখন প্রথম ধরেছে বলি আমার মল্লিকা হবে, তোমার লগিয়া তখনই বন্ধু ভেবেছিল অঞ্জলি আমার মল্লিকা হবে, আমার মল্লিকা হবে। যখন প্রথম করেছে বলি আমার মল্লিকা হবে, কখনো কোহেলি জালে সভা তরুণী সার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ঝোলো ঝোলি আমার মল্লিকা বলে, আমার মল্লিকা বলে। যখন প্রথম ধরেছে বলি আমার মল্লিকা হবে, এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলে, এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলে, অমর করুণ মল্লিকা ও তোর শ্রান্ত মল্লিকা, অমর করুণ মল্লিকা ও তোর শ্রান্ত মল্লিকা। ঝড়ো ঝড়ো হলো এই বেলা তোর, শেষ কথা দিস বলি আমার মল্লিকা বলে, আমার মল্লিকা বলে। যখন প্রথম ধরেছে বলি আমার মল্লিকা বলে। নমস্কার, শেষ করছি। এবারে সঙ্গীত পরিবেশন করবেন আমার আচ্ছা ঠিক আছে, রিকোয়েস্টের গান বিজয়দা আরেকটা গান করছে। এরপরে গান করবেন সোমা বণিক। দুজনের মিলন
এক বিষণ্ণ অথচ শান্ত সমর্পণের গান, যেখানে পাওয়ার আকাঙ্ক্ষা নেই, আছে কেবল দূর থেকে ভালোবেসে যাওয়ার এক স্নিগ্ধ প্রতিশ্রুতি। সত্যিই তো গানগুলি এত সুন্দর করে গাইলেন বিজয়দা, এত ভালো লাগলো। সব চাওয়ার অবসান ঘটিয়ে যখন মন বলে ওঠে যে উদাসী মন কী করে রবীন্দ্রনাথের লেখায় ধরা পড়ে। সমস্ত কিছু রবীন্দ্রনাথ আমাদের মনের কথা সব কিছু জানে, আমরা যেটা ভাবি সেটাই রবীন্দ্রনাথের লেখায় সেটা ফুটে ওঠে। এবার এই সঙ্গীত পরিবেশন করবেন সোমা বনি, পরবর্তীতে একটি নাচ হবে, তারপরে সর্বশেষ শ্রুতি নাটক। নৃত্য পরিবেশন করবেন শম্পা পাল, শ্রুতি নাটক করবেন বন্দনা পাল ও কাকুলি পাল। না বসো আছি আমরা কিন্তু বসো আছি, মিতালি ঘোষ, পল্লবী ঘোষ, আমরা বাসু। ঠিক আছে, আমরা দুটোর মধ্যে তো খাওয়া দাওয়া করবো, তাই তো মিতালি দি? দুটোর মধ্যে খেতে হচ্ছে, খাওয়া দাওয়া করে 4টা 4:30 বাড়ি নাচ করবো। শ্রুতি নাটকটা কত তুমি কিছু বলবে? তুমি তো খুব সুন্দর বল, দুটো লাইন দাও। আমি যেটা পারো অল্প অল্প করো না, পারো। সেদিন আমার চোখে জলোচ্ছ্বাস, কেউ বলে ফাল্গুন, কেউ বলে দক্ষিণা বাতাস, আমি বলি আমার সর্বনাশ, আমি বলি আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই, অলসই অলসই আমার ইচ্ছা করে তোদের